এবার বিয়েবাড়িতে শরাফত সাহেব এবং জালাল চৌধুরীর সাথে মারামারি লেগে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফের জন্য নাটকের 896তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আয়েনদের বাড়িতে বিয়ে বাড়ির রীতিমতো অনুষ্ঠান শুরু হয়ে যাবে এবং এক একজনকে এক এক ধরনের দায়িত্ব দেওয়া হবে এবং ঠিক সেরকমভাবেই সীতারাকে দেখা যাবে সে বাবুর্চিদের দিকটা দেখাশোনা করবে, অর্থাৎ কখন কি লাগছে, কোনটা দিচ্ছে কোনটা না দিচ্ছে এগুলো। কিন্তু সীতারা ওগুলো কোনো কিছুই করবে না। সীতারা কি কি চুরি করা যায় বিয়ে বাড়ির এইসব ধাঁধায় থাকবে এবং এক পর্যায়ে দেখা যাবে মণিকে সেই বাবুর্চিদের সাইডটায় চলে যেতে এবং সেখানে গিয়ে দেখবে গরুর যে মাংস রয়েছে তার মধ্যে একটা ইঁদুর মরে পড়ে আছে। আর এই ব্যাপারটি দেখে মণি আর ওখানে ওয়েট করবে না, মণি দৌড়ে গিয়ে রুনা ম্যামকে বলে দেবে এবং রুনা ম্যাম শুনে তো রীতিমতো অবাক হয়ে যাবে। রুনা ম্যাম বলবে, কি বলছিস, গরুর মাংসের মধ্যে ইঁদুর মরা দেখতে পাচ্ছিস? তখন মণি বলবে, হ্যাঁ আমি তাহলে কি আর বলছি, এখন ওই মাংস তো সব ফেলে দিয়েছে, নতুন করে আবার মাংস রান্না করতে হবে। এবং এই কথা শুনে রুনাকে দেখা যাবে সে সীতারাকে ডাক দিবে এবং সীতারা যখন আসবে তখন সীতারাকে বলবে এগুলো কিভাবে হলো, সে কোথায় ছিল। কিন্তু তখন সীতারা মিথ্যা কথা বলা শুরু করবে। সীতারা বলবে, কি ব্যাপার, কি বলছো, আমি তো আধা ঘন্টা আগেও ওখান থেকে চেক করে আসলাম, ওখানে তো কোনো সমস্যা দেখতে পাইনি। তখন মণি বলবে, না আধা ঘন্টা আগে না, আপনি 1.5 ঘন্টা আগে ওখানে গিয়ে চেক করেছেন এবং তারপর আপনার কোনো খোঁজ খবরই পাওয়া যায়নি। এবং এক পর্যায়ে রুনা ম্যামকে দেখা যাবে সে এই ব্যাপারটি নিয়ে সীতারাকে ভীষণভাবে বকাবকি করবে আগামী পর্বে। আর অন্যদিকে শরাফত সাহেবকে দেখা যাবে সে বিয়ের অনুষ্ঠানে সাজুগুজু করে চলে আসবে এবং সে রুনা রুনা বলে ডাকা শুরু করবে এবং এক পর্যায়ে শরাফত সাহেবকে পিছন থেকে হাত ধরবে, অর্থাৎ শরাফত সাহেবের ঘাড়ে হাত দিবে জালাল চৌধুরী এবং শরাফত সাহেব চমকে যাবে। সে বলবে, কি ব্যাপার, এখানেও আপনি? তখন জালাল চৌধুরী বলবে, শোনেন এটা কিন্তু অফিস নয়, এটা হচ্ছে একটা ভদ্রবাড়ি, সুতরাং ভদ্রভাবে কথা বলুন এবং ভদ্রভাবে কাজকর্ম করুন। আপনি যেভাবে রুনা ম্যামকে ডাকছেন এভাবে কিন্তু ভদ্রলোকরা ডাকে না। এবং এটি বলার পর এক পর্যায়ে দেখা যাবে শরাফত সাহেব এবং জালাল চৌধুরী ভীষণভাবে ওখানে তর্কাতর্কি শুরু করে দেবে এবং তখন রুনা ম্যাম নিচে নেমে আসবে এবং রুনা ম্যাম এসে তাদের দুজনকে থামিয়ে দিয়ে রুনা ম্যাম এবার জালাল চৌধুরীকে দোষারোপ করবে। এখানে জালাল চৌধুরীর দোষ রয়েছে, জালাল চৌধুরীকে থেমে যেতে বলবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফের জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।